তো আপনার মা দেখে যাও দেখে যাও, তোমার মাস্টর বেটা দমে পড়াশোনা করছে। বললাম পেশারের অসুদ্র পুরাই গেছে, ঝপ করে আইনে দেন বা। তো রাগ আইল নাই কেনে, কি কাল নেতাজির জন্মদিন বটে। আজ গোটা রাত রচনা বৈঠক ঘাঁটে ঘুঁটে মুখস্থ করবে। বাপের নাম জানো কিনা, জন্মস্থান কটক জেলা। আজ গিলবে কাল মাইকট বাগায় হরহরাই উগরাইন দিবে। মধ্যখানে বাঁধা ডাইলগ কদম কদম বাড়ায় যা, লাইতো তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদিকে স্বাধীনতা দিব। কে কি বুঝল বুঝার নাই, ছেলাপিলারা ভাববে বাবা তপন স্যার কত জানে, দে হাত তালি। হাত তালি তো বুঝলি বা, জরা তালি তো বুঝলি নাই। শুনবা রচনা বইয়ের দেড়ট পাতায় গরু ঘোড়া শরৎকাল বর্ষাকাল ইসবগুলা ধরাইতে পারবি। নেতাজির পাড়া অত বড় মানুষট কুলা বেকন। প্রেসিডেন্সি কলেজের ছেলা সুভাষ বোস কত বয়স, এক কুড়ি হইয়েছে কি হয় নাই? ঘুচাইন দিলেন অটেন সাহেবের মাথব বরি। লাল বান্দর গুলা বুঝেছিল ই বাপ কোন সজা লোক লয়। ১৯৩১ কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ বোস, আইন অমান্য আন্দোলনে ঢুকে পড়ে দেশের ইতিহাসটাকে চমকাইন দিলেন। ইসব লাগাতার যুদ্ধ বছর বছর মুখস্থ করার লয় বা। ১৯৪১ দুনিয়া গোটায় মহাযুদ্ধের কালো কুচকুচা মেঘ, ঘর সামালতে হরবড় ইংরেজ গুলা। সুভাষ বোস বুঝে গেলেন ইট ইউয়াদের খেদাবার আসল সময়। চোখে ধুলা দিয়ে কলকাতা ছাইলেন এই বীর পুরুষ পেশোয়ার, হাঁটতে হাঁটতে কাবুল, ধরলেন রুশ গভর্নমেন্টকে। লাভ হইল নাই, চল বাপ বার্লিন, বার্লিনলে সিঙ্গাপুর, গড়ে তুললেন স্বাধীন ভারতের জাতীয় বাহিনী। সদ্বা অধিনায়ক হলেন সুভাষ বোস, নেতাজি সুভাষচন্দ্র। দুদিনের ইতিহাস লয় বাপ যে দুপাতার রচনা বয়ে কুলাই যাবে। ১৯৪৪ নেতাজির বীর সেনারা ব্রহ্ম সীমান্ত পার হয়ে সজা মণিপুর, আজাদ বাহিনী আক্রমণ করল কোহিমা ইম্ফল, ইংরেজগুলা বাপ বাপ বলে পালাই গেল। আমাদের কপালটো খারাপ, ভুখা পেট, প্রকৃতির বেইমানি, অস্ত্রের কমজোরি, শেষ রক্ষা হইল নাই। তো নাই হোক, নেতাজির ভালোবাসা আর সাহসের সোনার কাঠি তত ছোঁয়াইন দিলেন। মুক্তিকামী মানুষের মন থেকে ঘুচাইন দিলেন মরণের ভয়। ইট কোন কম লয়, মুখস্থ করে পাইবি বাপ অত সোজা। ছেলা মুখস্থ করছে, ছেলার বাপ মুখস্থ করছে, ছেলার মাস্টার মুখস্থ করছে, আর সরকার বাবু একটার পর একটা কমিশন বসায় হুকা আটাইছে, মরণ বাচনের হিসাব লিছে। কমিশনে যে কি মধু, অত বড় মানুষের মরণ হয়? হইতে পারে এই অমর শক্তির আদর্শ বুকের ভিতরে লালন করবা, অত বড় মানুষটাকে মুখস্থ করতে লাইরবি বাপ। মুখে লয় মুখে লয়, বুকে রাখ বুকে।